প্রিয় দেশবাসী এবং সকল শিল্পোদ্যোক্তাদেরকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে যে বিষয়টি নিয়ে আমরা এই ভিডিওটি শুরু করলাম সেটা হচ্ছে দুটো মেশিন। আমরা দুটো মেশিন দেখতে পাচ্ছি হলুদ রঙের। এই দুটি মেশিন হচ্ছে এই মেশিন দুটির নাম হলো ফ্লোর গ্রাইন্ডিং মেশিন। এখন আজকে যারা এই ভিডিওটি নতুন দেখছেন তাদের প্রশ্ন আসাটা স্বাভাবিক যে ফ্লোর গ্রাইন্ডিং মেশিন কি, ফ্লোর গ্রাইন্ডিং করে লাভ কি। আসলে মূল কথা যেটা সেটা ফিরে যাই যে আমরা একসময় দেখেছি যে আমাদের দেশে বিল্ডিং করার পরে বিশেষ করে বাসা বাড়ি হোক বা শিল্প কারখানা হোক, ফ্লোরে মোজাইকের ডিজাইন তৈরি করা হতো। অর্থাৎ ফ্লোর তৈরি করার পরে ছাদ ঢালাই দেওয়ার পরে নতুন করে আবার মোজাইক পাথর অথবা নুড়ি পাথর বলে থাকি আমরা, সেই পাথরগুলোকে নতুন করে আমরা ঢালাই করতাম। ফ্লোরে ঢালাই করার পর ফিনিশিং করে তারপর মোজাইকটা কমপ্লিট করা হতো। সেটা অনেকটা ব্যয়বহুল ব্যাপার। অর্থাৎ একবার ফ্লোর ঢালাই করা হলো, ছাদ ঢালাই করা হলো, এরপরে আবার নতুন করে দেখা যেত যে 1 ইঞ্চি 2 ইঞ্চি আবার নতুন করে ঢালাই করতে হচ্ছে ফ্লোর অথবা ছাদে ডিজাইন বের করার জন্য, অর্থাৎ মোজাইকের ডিজাইন বের করার জন্য। এখন এই বিজ্ঞানের নতুন যুগে এসে সেই খরচটা অনেকটাই কমিয়ে আনা হয়েছে। অর্থাৎ প্রায় আমরা বলতে পারি 50-50 খরচ সেফ। এখন কি করা হচ্ছে? এখন করা হচ্ছে আপনার সিলেটের পাথর আছে, সুনামগঞ্জের পাথর, ইন্ডিয়ান পাথর আছে, থাইল্যান্ডের পাথর আছে। সেই সমস্ত পাথর দিয়ে যে ফ্লোর এবং বিল্ডিংয়ের ছাদ ঢালাই করা হয়, সেই ঢালাই শেষে সেই ফ্লোর কেমিক্যাল করে এই মেশিনের সাহায্যে কাটিং করে মোজাইকের ডিজাইন বের করা হয়। অর্থাৎ নতুন করে মোজাইকের জন্য নুড়ি পাথর বা মোজাইক পাথর ব্যবহার করার কোনো প্রয়োজন হচ্ছে না। তো আসুন, আমরা জানি এই মেশিনটা স্বপ্নবিডি তৈরি করছে গত 1 বছর ধরে, মার্কেটে বাজারজাত করে আসছে। মূলত এই মেশিনটি বিদেশ থেকে আমদানি করা হয় আমাদের দেশে। আমাদের দেশে অনেকেই এই কাজের সাথে সম্পৃক্ত আছেন। যারা সম্পৃক্ত আছেন, যারা এই মেশিন ব্যবহার করছেন, আমি তাদেরকে বিনীতভাবে বলবো যে আপনারা ইম্পোর্টের মেশিন এবং এই স্বপ্নবিডি থেকে অন্তত একটি হলেও মেশিন ক্রয় করে ব্যবহার করে দেখবেন স্বপ্নবিডির মেশিন এবং ইম্পোর্টের মেশিনটা কেমন, এই দুটির মধ্যে ফারাক কেমন। আর যারা নতুন আছেন, যারা ব্যবসাটা করতে চাচ্ছেন, তাদেরকে বলবো যে আপনারা সরাসরি স্বপ্নবিডি কারখানা চলে আসবেন। এই ব্যবসা সম্পর্কে ধারণা নিতে পারবেন, কিভাবে ফ্লোর গ্রাইন্ডিংয়ে কাজ পাওয়া যায়, কাদের কাছে গেলে কাজ পাওয়া যায়, কাজ কিভাবে করতে হয়, এরপরে কি কি কেমিক্যাল ব্যবহার করতে হয়, সকল প্রকারের সার্বিক সহযোগিতা প্রদান করা হবে আপনারা যদি সরাসরি স্বপ্নবিডি কারখানায় আসেন। এই যে আমরা ফ্লোর গ্রাইন্ডিং মেশিন নিয়ে আজকে আলোচনা করছি, স্বপ্নবিডি গত 1 বছর ধরে এই মেশিনটি বাজারজাত করে আসছে। তো এখন প্রশ্ন হলো যে আপনারা স্বপ্নবিডি আসবেন কিভাবে? বাংলাদেশে যে কোনো জেলা থেকে বাস যোগে অথবা ট্রেন যোগে আপনারা গাজীপুর চলে আসবেন। গাজীপুর এসে গাজীপুরে কালিয়াকোর ফায়ার সার্ভিসের পাশে, অর্থাৎ বঙ্গবন্ধু হাইটেক পার্ক থেকে 300 গজ সামনে আসলেই স্বপ্নবিডির কারখানা অবস্থিত, ঢাকা টাঙ্গাইল হাইওয়ে রোড সংলগ্ন। অর্থাৎ স্বপ্নবিডির এক পাশে কালিয়াকোর ফায়ার সার্ভিস, আরেক পাশে আছে বঙ্গবন্ধু হাইটেক সিটি। তো আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, আমি তাদেরকে বিনীতভাবে অনুরোধ করে বলবো যে ভিডিও স্ক্রিনের নিচে 2টি নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কল করে আপনারা স্বপ্নবিডি কারখানা আসতে পারেন। যারা মেশিন ক্রয় করতে ইচ্ছুক নন তাদেরকেও আমি বলছি, তা আপনারাও স্বপ্নবিডি ভিজিট করে যাবেন। জ্ঞান অর্জন করা দোষের কিছু না। দেশীয় টেকনোলজি নিয়ে কাজ করছে স্বপ্নবিডি বিভিন্ন ধরনের মেশিন তৈরি করে থাকে। আপনারা আসুন, স্বপ্নবিডি কারখানা ভিজিট করুন, স্বপ্নবিডি কারখানাটি দেখে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্বপ্নবিডির এই আজকের যে ফ্লোর গ্রাইন্ডিং মেশিন, এই গ্রাইন্ডিং মেশিনের সম্পূর্ণ ভিডিওটি দেখে শেষ করে তারপরে বিদায় নেবেন। ধন্যবাদ, আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।